হ্যালো ফ্রেন্ডস, শবনমস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আরও একটি রিকোয়েস্ট রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হলো চিকেন বিরিয়ানি। বিরিয়ানি খেতে ভালোবাসেন না এমন মানুষ মনে হয় খুবই কম আছেন। তাই আজ আমি খুব সহজে একদম পারফেক্ট আর ঝরঝরে বিরিয়ানি বানিয়ে দেখাবো, তাও আবার মার্কেটের কেনা বিরিয়ানি মশলা দিয়ে, আর কোনো রকম ম্যারিনেশন ছাড়াই। যখনই মন চাইবে বিরিয়ানি খেতে তখনই আপনারা এটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বানাবেন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি নিয়েছি 1 কেজি বাসমতি রাইস, আর এই রাইসটাকে আমি খুব ভালো করে 3 বার ধুয়ে নিয়েছি। তারপর দেখুন জলটা একদম ক্লিয়ার এসছে। এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো কমপক্ষে আধ ঘন্টার মতো, আর সেই ফাঁকে আমি অন্য কাজগুলো করে নেব। এবার এখানে আমি নিয়েছি 1.5 কেজি চিকেন, আর চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নর্মাল 1 কেজি চালের সাথে 2 কেজি চিকেন হলেই ভালো হয়, তবে আমি একটু কম নিয়েছি। আজকে আমি বাজারের কেনা বিরিয়ানি মশলা দিয়েই বিরিয়ানিটা করব, আর আমার কাছে মাটন বিরিয়ানি মশলা আছে, আমার এটাই ভালো লাগে, সেজন্য এটাই নিয়েছি। আর এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে ডিটেলস দেওয়া আছে, আর কিভাবে বানাতে হয় স্টেপ বাই স্টেপ সব কিছুই দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এটা ফলো করেও বানাতে পারেন, তবে আমি যেভাবে করি সেটা নিজের মতো করেই এখানে আপনাদেরকে দেখাবো। এখন রান্নায় চলে এলাম। একটা হাঁড়িকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিচ্ছি 1/2 কাপ তেল। এই 1/2 কাপ তেল দিয়ে আমি পুরো বিরিয়ানিটা বানাবো। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 4টে আলু, আর ওটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম অল্প একটু নুন, আর দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ফুড কালারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আলুটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। দেখুন হালকা বাদামি হয়ে গেছে। এখন আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি এটাকে ভাজিনি। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো স্লাইস করা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে সোনালি করে ভেজে নেব। এখানে দেখুন কয়েক মিনিটের মধ্যেই পেঁয়াজটা সুন্দর সোনালি হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি জল ঝরানো চিকেনটাকে, আর সেই সাথে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দেওয়ার পর এই চিকেনটাকে আদা রসুন আর পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর জলটাও শুকিয়ে আসছে আর চিকেনের যে স্মেল থাকে সেটাও ভালোভাবে বেরিয়ে আসছে। 5 মিনিট ধরে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর গ্যাসের ফ্লেম আমি রেখেছিলাম একদম হাইতে। এখানে দেখুন চিকেনটার কালারটাও চেঞ্জ হয়ে এসছে, জলটা শুকিয়ে এসছে, আর তেলটাও ছেড়ে এসছে। এবার আমি দিচ্ছি বিরিয়ানি মশলা, আর এই মশলাটার মধ্যে সব কিছু মশলাই দেওয়া আছে, সেই জন্য এর বাইরে এক্সট্রা কোনো মশলাই আমি অ্যাড করব না। সবটুকু দিয়ে দিলাম, শুধুমাত্র একটু আঁচিয়ে রাখলাম দম দেওয়ার জন্য। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ নুনও দেওয়া থাকে, সেই জন্য এক্সট্রা নুনও দেওয়ার প্রয়োজন পড়ে না। এখানে দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে 3-4 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। ফ্লেভারের জন্য 8-10টা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম টুকরো করে, আর সেই সাথে দিচ্ছি 1 কাপ ফ্যাটানো টক দই। লঙ্কাগুলোতে খুব একটা ঝাল নেই, জাস্ট সুন্দর গন্ধ হবে। আবারও দইয়ের সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর এই সময় কিন্তু হাত বন্ধ করলে হবে না, তাহলে দইটা ছাড়া ছাড়া হয়ে যাবে। আমি 3-4 মিনিট এখানে কষিয়ে নিয়েছি, আর এখানে দেখুন ভালো মতো কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসছে। আর এই দইটা দেওয়ার ফলে একটু জলও বেরিয়েছে, তো আমি এক্সট্রা জলের মধ্যে অ্যাড করব না। এখন আলুগুলোকে দিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম স্লো করে ঢাকিয়ে এটাকে রান্না করব যতক্ষণ না আলু আর মাংস সিদ্ধ হচ্ছে। এখানে 10 মিনিট হয়ে গেছে, আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আলু আর মাংস ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে ঢাকনা ঢাকিয়ে রেখে দেবো, আর চালটাকে রেডি করে নেব। অন্যদিকে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভরে নুন, 12-13টা দিয়ে দিলাম লবঙ্গ, আর 1 চা চামচ শাহ জিরা। 1 টেবিল চামচ দিচ্ছি লেবুর রস, আর দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেল আর লেবু রসটা দিলে রাইসগুলো খুব ঝরঝরে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে কিন্তু নুনের পরিমাণটা একটু বেশি লাগবে। ঢাকিয়ে দিলাম আর ওয়েট করব যতক্ষণ না ফুটে উঠছে। এখানে দেখুন জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে চালগুলোকে ছেড়ে দেব। চালটাকে জল থেকে আমি কিছুক্ষণ আগে ছেঁকে নিয়েছিলাম। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে হতে দেব। রাইসটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় বিরিয়ানি একদম ভালো হবে না। সেই জন্য 60% মতো এটা সিদ্ধ করে নিতে হবে। ভাঙলে যখন দেখবেন ভেতরে একটু শক্ত আছে সেই পর্যায়ে নামিয়ে নেবেন। সাথে সাথেই রাইসটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। এবার একটু মেলিয়ে দিচ্ছি যাতে ঝরঝরে হয়। এবার সবশেষে আরও একটা জিনিস আমি রেডি করে নিচ্ছি। সেটা হলো এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল আর দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, আর সেই সাথে দিচ্ছি বিরিয়ানি ফ্লেভার। এটা খুব ভালো হয়, দিলে বিরিয়ানির একদম পারফেক্ট গন্ধটা আসে। এটা আপনারা বাজারে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। খুব বেশি দেওয়ার দরকার নেই, 3-4 ফোঁটা দিলেই হবে। আর আপনারা চাইলে কিন্তু মিঠা আতরও দিতে পারেন এর বদলে। এখন সবশেষে আমি লেয়ার করে নেব। সেই জন্য যে হাঁড়িতে আমি চিকেন বানিয়েছিলাম সেটা থেকে চিকেনটা উঠিয়ে নিয়েছি, ওই হাঁড়িতেই আমি দম দেব। প্রথমে রাইসের একটা লেয়ার করে নিচ্ছি নিচে। রাইসটাকে ভালো করে একটু মেলিয়ে দিলাম। এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু বিরিয়ানি মশলা যেটা সেভ করেছিলাম। এবার ছড়িয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এটা রেডিমেড কেনা, আপনারা চাইলে তেলের মধ্যে মুচমুচে করে পেঁয়াজটাকে ভেজেও এভাবে ছড়িয়ে দিতে পারেন। দিলাম অল্প একটু গাওয়া ঘি। এবার চিকেনের অর্ধেকটা আলু, তেল, ঝোল সব মিশিয়ে এখানে একটা লেয়ার করে দেব। দেওয়ার পর এর উপরে রাইসের আর একটা লেয়ার হবে। তো আমি 3 ভাগের 1 ভাগ রাইস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একই রকমভাবে আমি আগের মতো করে এটাকে রিপিট করে নিচ্ছি। শুধু এক্সট্রা এর মধ্যে দিচ্ছি আমি দুধের সাথে যে এসেন্স মিশিয়ে রেখেছিলাম সেটার থেকে অল্প একটু দিয়ে দিলাম। এরপর যে বাকি চিকেনটা ছিল সেটা তেল, ঝোল সব কিছু আবারও দিয়ে আর একটা লেয়ার বানিয়ে নিচ্ছি। চারপাশে একটু মেলিয়ে দিলাম। এরপর বাকি যে রাইসটা ছিল সেটা সবটুকু এর উপরে দিয়ে দেব। লেয়ারটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর বাকি যে মশলাটা ছিল সেটাও উপরে দিয়ে দিলাম। যে দুধটুকু ছিল সেটাও ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এই জায়গায় জর্দা রং দিতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তবে আজকে আমি এখানে কোনো কালার ইউজ করছি না। তো আমি কিছু সিদ্ধ ডিম রেখেছিলাম সেটাও উপরে এভাবে বসিয়ে দিচ্ছি। সবশেষে এখানে আমি ফয়েল পেপার মুড়িয়ে নিচ্ছি যাতে স্টিমটা প্রপার হয়। আর আপনারা চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়ে ডো বানিয়ে সেটাও চারপাশে লাগিয়ে ঢাকনাটা ভালোভাবে আটকে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম একদম স্লো করে এটাকে দম দেব 30 মিনিটের জন্য। আমি এর নিচে কোনো তাওয়া দিচ্ছি না। আপনাদের হাঁড়িটা যদি পাতলা হয় এর নিচে তাওয়া বসিয়ে দেবেন, তাহলে আর পুড়বে না। 30 মিনিট দম দেওয়ার পর গ্যাসটাকে অফ করে আমি আবারও 30 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, মানে টোটাল 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমি দেখে নেব কেমন হয়েছে। ভীষণ মজার গন্ধ আসছে, বিরিয়ানির গন্ধে আমার ঘর চারপাশ ভরে গেছে। তো ওপরে প্রথমে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। বিরিয়ানি বের করারও একটা নিয়ম আছে, চারপাশে ঘাটাঘাটি করা যাবে না। একটা সাইড থেকে এভাবে নিচের থেকে ওপরে মেলিয়ে দিতে হবে, তাহলে রাইসগুলো সব গোটা থাকবে, ভেঙে যাবে না। আর দেখে অবশ্যই বুঝে যাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। দেখুন একটা রাইসের সাথে একটা লেগে নেই, খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে রাইসটা আর মাংসটাও। তো আমি একটা প্লেটে এটা বেড়ে নিচ্ছি। আপনারা যারা ধনেপাতা বা পুদিনা পাতার গন্ধটা পছন্দ করেন তারা চাইলে দম দেওয়ার সময় দিয়ে দিতে পারেন, দিলে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম হয়, খেতে খুব ভালোই লাগে। যেহেতু কলকাতা বিরিয়ানিতে দেওয়া হয় না সেই জন্য আর দিলাম না। তো আমি একটু প্লেটটাকে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্লেটটাকে সাজিয়ে নিয়ে আবারও হাজির হয়ে গেছি।
আর এখানে আমি রায়তা স্যালাড দিয়ে পরিবেশন করেছি। খুব সহজে হেলদি আর টেস্টি রায়তা কিভাবে তৈরি করা যায় সেটার একটা রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর সেই সাথে হোমমেড বিরিয়ানি মশালা রেসিপিটাও আমার চ্যানেলে আছে, আপনারা সময় করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বানাবেন, আর কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।